হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে একটা সম্পূর্ণ নতুন টপিক নিয়ে চলে আসলাম। আর টপিকটি হচ্ছে আপনারা কিভাবে নিজেদের নাম দিয়ে রিংটোন তৈরি করতে পারেন। অনেকেই চায় নিজের রিংটোনটাকে একটু অন্যদের থেকে ভিন্ন করতে। সো কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক। আর যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করুন। আর আগে থেকে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের একটি ব্রাউজারের প্রয়োজন পড়বে। ক্রোম হলে সবথেকে ভালো হয়। আমি ক্রোম ব্রাউজার ইউজ করছি। ক্রোম ব্রাউজারে ঢোকার পর আপনারা সার্চ করবেন FDMR লিখে সার্চ করার পরে প্রথমে একটা ওয়েবসাইট চলে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে ক্লিক করবেন আর নামটা অবশ্যই মনে রাখবেন, FDMR। তারপর এই যে এখানে আমরা ঢুকে গেছি ওয়েবসাইটটিতে, আপনারা দেখতে পাচ্ছেন। ঢোকার পর প্রথমে একটি কাস্টম সার্চ নামে একটা অপশন চলে আসছে, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা যেই নামে রিংটোন তৈরি করতে চান সেই নামটা এখানে দিয়ে দেবেন। সো আমি আমার নাম দিয়ে দিচ্ছি। নাম দেওয়ার পরে আপনারা সার্চ করবেন। সার্চ করলে দেখতে পারবেন এখানে অনেকগুলো অপশন চলে আসছে, অনেকগুলো রিংটোন আপনার নামে তৈরি হয়ে গেছে। আপনারা এখানে উপরে থেকে এই যে লেখা আছে রিংটোনগুলো পড়তে পারেন, আবার শুনতেও পারেন। সো এই যে আমি প্রথমে একটা সিলেক্ট করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। বাঁধন প্লিজ পিক আপ দ্য ফোন। আমি এই রিংটোনটা সিলেক্ট করলাম, এখানে ক্লিক করব। ক্লিক করার পরে আপনারা একটু নিচে যাবেন, নিচে গেলে দেখতে পারবেন এই যে এখানে ডাউনলোড একটা অ্যাড চলে আসছে। এখানে অ্যাড আসতে পারে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা ডাউনলোড অপশন আছে, নিচের বড় যেটা এটা ক্লিক করবেন আপনারা, উপরে ছোট যেটা আছে এটার উপর ক্লিক করবেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা নতুন সাইটে নিয়ে চলে আসছে। আপনারা এই যে রিংটোনটা আমি শুনিয়ে দিই। এই যে শুনতে পাচ্ছেন, এই যে আপনারা শুনতে পাচ্ছেন আমার নামে রিংটোন তৈরি হয়ে গেছে। সো এটা আমরা ডাউনলোড দিই। এই যে এখানে দেখতে পাচ্ছেন একটা ডাউনলোড অপশন আছে, এখানে ক্লিক করব। আমার এই যে অডিওটা ডাউনলোড হয়ে গেছে। সো আপনারা এটা আপনাদের অডিও ফাইলে চলে যাবে। আপনারা চাইলে এটাকে আপনাদের রিংটোন সেট করে নিতে পারেন। সো ভিউয়ার্স, আপনাদের যদি আমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন এবং কমেন্ট করতে ভুলবেন না। অন্যদের দেখার জন্য শেয়ার করবেন এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।